হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো রয়েছেন। হয়তোবা আপনারা অনেকেই আমাকে চিনে থাকবেন, হয়তোবা নাও চিনতে পারেন। কিন্তু একটি বিষয় আপনাদের অবশ্যই আজকে অবগত করিয়ে রাখবো, সেটি হচ্ছে ডেইলি জবস নিউজ আপডেট বিডি নামক যে চ্যানেল থেকে আপনারা নিয়মিত চাকরি সংক্রান্ত আপডেট পেয়ে আসছিলেন। উক্ত চ্যানেলটি বর্তমানে কোনো কারণবশত আমাদের হাতে নেই, যার কারণে এই যে নতুন চ্যানেল থেকে আপনারা ভিডিওটি দেখছেন, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়োগ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এখন থেকে নিয়মিত এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সকল নিয়োগ সংক্রান্ত নিউজ আপডেট জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আজকে যে কারণে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে সেটি হচ্ছে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে বাংলাদেশ রেলওয়েতে আগামী 2023 সালের মধ্যে 23,000 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ প্রায় 22,704টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে বাংলাদেশ রেলওয়েতে। এবং এটি কিন্তু ধাপে ধাপে নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে অবশ্যই পদ সংখ্যা বাড়ানো হবে। আপনারা বুঝতেই পারছেন, এই যে সার্কুলারটি একবারেই কিন্তু 23,000 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না, এটি ধাপে ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়া মাত্র সবার প্রথমে আমরা এই বর্তমান যে চ্যানেলটির মাধ্যমে ভিডিও দেখছেন, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের অবশ্যই জানিয়ে দিব। তাই অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার জন্য। আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।